বেকিং সেটের আনবক্সিংয়ের এটা হলো সেকেন্ড পার্ট। তো আজকে দেখো কী কী বেরোলো। প্রথমে ছিল ফন্ডেন্ট সেট করার ওই একটা কি বলে, তারপর মেজারিং স্পুন, আর এই জিনিসটা কী ছিল আমি বুঝতে পারছিলাম না। তারপর খুলেই দেখলাম কেকের সাইডে ডিজাইন করার জন্য কয়েকটা বড় বড় চিপ ছিল। আর এই দেখো আমার সেই বিটারের স্টিকগুলো এখন আমি এখান থেকে পাচ্ছি। কোনোভাবে উল্টে পাল্টে রেখে দিয়েছিলাম, আর এখানে টোটাল 4টে স্টিক আমাকে প্রোভাইড করেছিল। আর তারপর ছিল এখানে ফ্রস্টিং তোলার বা কেককে তোলার জন্য কয়েকটা কী বলে আমি জানি না, তোমরা যে জানো আমাকে জানিও। দেন ছিল কেকের একটা টেবিল, সরি এখানে নজলটাও ছিল। তো এখানে 14 রকমের নজল আমাকে প্রোভাইড করেছিল, যেটা আমার খুব ভালো লেগেছিলো। আর প্রত্যেকটা নজল তো ডিফারেন্ট আর সুন্দর সুন্দর শেপে ছিল। তো এইভাবে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই। 1 মিনিট, আমার একটা জিনিস বাকি থেকে গেছে, তো লাস্টে এটাও ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই।